আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমার হাতে দেখতে পাইতেছেন স্যামসাং গ্যালাক্সি J5 ব্র্যান্ড একটি ফোনটি হ্যাং সমস্যা। তো হ্যাং সমস্যা বিভিন্ন কারণে হতে পারে, সফটওয়্যার থেকে হতে পারে, হার্ডওয়্যার থেকেও হতে পারে। তো এখন আমরা সেটটিকে আগে দেখব, সফটওয়্যার দেওয়ার আগে দেখব যে সেটটিতে কোনো শর্ট আছে কিনা ইউএসবির ফুটে। তো এখন আমি সেটটা খুললাম। এখন সেটটাকে খুলে দেখব। এই সেটটাকে খুব সুন্দরভাবে খুলতেছি। জি, আমার হাতে দেখতে পাইতেছেন J5 এর একটি মাদারবোর্ড। আমি এখানে যা দেখতে পাইলাম, ইউএসবি ফুটটির মাধ্যমে সোল্ডারিং করা হয়েছে, যার কারণ ইউএসবির ফুটে হয়তো শর্ট থাকতে পারে। আমি আগে ইউএসবির ফুটটিকে রিপ্লেস করব। এখানে একটা মাউথ স্পিকার আছে, সবসময় সতর্ক থাকতে হবে। মাউথ স্পিকারে হিট লাগলে মাউথ স্পিকারটি খারাপ হতে পারে। এজন্য আমরা এখানে একটি মেডিকেল কস্টিপ দিয়ে দেব। মাউথ স্পিকারটির উপরে আমরা মেডিকেল কস্টিপ দিয়ে দিলাম। যেহেতু এখানে আমরা রজন বা পেস্ট ব্যবহার করব, এই জন্য যাতে রজন বা পেস্ট মাউথ স্পিকারে ক্ষতিগ্রস্ত না হয়, এই জন্য সতর্ক থাকতে হবে। এবং ইনশাল্লাহ আমি ইউএসবি পোর্টটা রিপ্লেস করলাম। এখন কোনো এই জায়গার মধ্যে কোনো শর্ট নাই, পিনগুলো আলাদা আলাদা। এখন চারটিকে পাওয়ার দিয়ে দেখব চারটিকে অন হচ্ছে কিনা। স্যামসাং গ্যালাক্সি J5 ব্র্যান্ড লেখা আসছে। এই ফোনটি অন্য আরও একটি সার্ভিস সেন্টারে কাস্টমার দেখাইছিলেন। দোকানদার বলেছিলেন যে এটা ফ্লাশ করতে হইব। তো ওনারা ফ্লাশ করার জন্য চেষ্টা করছিল, হয় নাই। তো আমার কাছে নিয়ে আসছে এবং আমি আপনাদের মাঝে ভিডিওটি দিয়ে দিলাম। আমার হাতের চাপ লাগতেছে না পাওয়ার বাটনে। এই হয়তো একটু ব্যাটারিটা একটু লুজ মারার কারণে সেটটি পাওয়ার অফ হয়ে গেছে। আমি আবারও চেষ্টা করতেছি এবং ইনশাল্লাহ আমাদের ইউটিউবের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার উপকারে আসে, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং আপনাদের জন্যই আমরা ভিডিও বানাই। ইনশাল্লাহ যে আমার হাতে দেখতে পাইতেছেন এই ফুটটি শর্ট থাকার কারণে, সোল্ডারিং শর্ট থাকার কারণে সেটটি অন হয় নাই।